সকালের নরম আলোয় যখন পদ্মা নদী ঝিলমিল করে, যখন আম্রমুকুলের সুবাস বাতাসে ভাসে, আর দূরে কোথাও রেশমের তাঁতের মিষ্টি শব্দ ভেসে আসে, তখন বুঝতে পারি রাজশাহীতে এসেছি। স্বাগতম রাজশাহীতে। পরিচ্ছন্ন শহর, আমের রাজধানী, রেশমের শহর আর শিক্ষার আলোকবর্তিকা। আজ তোমাদের নিয়ে যাব এমন একটা জায়গায় যেখানে ইতিহাস আর প্রকৃতি হাত ধরে হাঁটে। চলো শুরু করি এই মায়াবী যাত্রা। আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মাই চ্যানেল। রাজশাহীর হৃদয়টা যেন পদ্মা নদীর ধারে বাঁধা টি বাঁধ। শুধু একটা বাঁধ নয়, এটা রাজশাহীর আইকন। ইংরেজির টি আকৃতির এই বাঁধে বসে যখন পদ্মার ঢেউ দেখে মনে হয় সময় থেমে গেছে। সন্ধ্যায় যখন আকাশ লাল কমলা রঙে রাঙা হয়ে যায় আর পদ্মার ওপার থেকে সূর্য ডুবে যায়, তখন সৌন্দর্যের কোনো সীমা থাকে না। পদ্মা গার্ডেনে বসে এক কাপ চা আর ফুচকা খেয়ে দেখো জীবনটা কতটা সহজ আর সুন্দর মনে হয়। এবার চলো রাজশাহী বিশ্ববিদ্যালয়। এটা শুধু একটা বিশ্ববিদ্যালয় নয়, এটা একটা সবুজ স্বপ্নের শহর। এখানে জ্ঞান আর প্রেম একসাথে বাস করে। শহীদ মিনারের সামনে দাঁড়ালে বুকের ভেতরটা কেঁপে ওঠে। আর ক্যাম্পাসের রাস্তায় হাঁটতে হাঁটতে যদি আম গাছের ছায়ায় বসে পড়ো, তাহলে বুঝবে কেন রাজশাহীকে শিক্ষার শহর বলা হয়। রাজশাহী মানেই শুধু প্রকৃতি নয়, ইতিহাসও। পুঠিয়া রাজবাড়ি আর টেম্পল কমপ্লেক্স, এখানে প্রতিটি দেয়ালে টেরাকোটার গল্প লেখা। গোবিন্দ মন্দিরের সামনে দাঁড়ালে মনে হয় সময় পিছিয়ে গেছে ৩০০ থেকে ৪০০ বছর। আর বাঘা শাহী মসজিদ, এর টেরাকোটা আর স্থাপত্য দেখলে মুগ্ধ না হয়ে উপায় নেই। এই জায়গাগুলোতে এলে বাংলার প্রাচীন শিল্পকলার সাথে পরিচয় হবে। বরেন্দ্র গবেষণা জাদুঘর, বাংলাদেশের প্রথম জাদুঘর। এখানে এসে প্রাচীন বাংলার গৌরব দেখে চোখ ভিজে আসে। প্রাচীন মূর্তি, শিলালিপি, মুদ্রা সব যেন কথা বলে। আর রেশম, রাজশাহীর রেশম তো বিশ্ববিখ্যাত। তাঁতের শব্দ শুনতে শুনতে যদি একটা রেশমি শাড়ি হাতে নাও, কেন একে সিল্ক সিটি বলা হয়। আর আম, ওহো, গ্রীষ্মে রাজশাহী মানেই আমের স্বর্গ। ল্যাংড়া, ফজলি, গোপালভোগ, প্রতিটি আম যেন মিষ্টি প্রেমের চিঠি। আর পদ্মার ধারে বসে সন্ধ্যার সূর্য দেখা অন্যরকম অভিজ্ঞতা। রাজশাহী শুধু একটা জায়গা নয়, এটা একটা অনুভূতি, একটা ভালোবাসা, একটা স্বপ্ন। যদি কখনো মন খারাপ হয়, চলে এসো রাজশাহীতে। ধন্যবাদ এই যাত্রায় সঙ্গী হওয়ার জন্য। রাজশাহীকে ভালোবাসো। আবার দেখা হবে পদ্মার ধারে। ভালো থেকো।